ইয়ো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে ভিডিওটা এখন শুরু হবে, মানে এটা শুরু করব। তো এই ভিডিওটা গাইস অনেক কষ্ট করছি, অনেক মানে কি বলবো, অনেক কষ্ট করছি এই ভিডিওটা বানাতে। তো আপনারা সবাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর সাবস্ক্রাইব করতে হবে যারা যারা সাবস্ক্রাইব করে নাই। এটা গাইস প্লিজ 100 ভিউ করে দিন, অনেক কষ্ট করছি। প্লিজ গাইস লাইক দিয়েন, অবশ্যই কমেন্ট করেন একটা অবশ্যই। আর এই ভিডিওগুলো অনেক কষ্ট করে কালার করছি, এডিট করছি। তো প্লিজ সবাই লাইক করে দিন, লাইক না করলে অনেক কষ্ট লাগে ভাই। अरे भाई भाई समझ के बोल रहा हूँ यार। बुरा लगता है भाई, आप लोग भी जानते हो। প্লিজ একটা লাইক করে দিন। তো এটা দেখেন, আর এটাই আমাদের বিক্রমপুরের শেষ এপিসোড। এরপর আর কোনো বিক্রমপুরের ভিডিও আসবে না, এরপর থেকে আমার অন্য অন্য ভিডিও আসবে। তো ওগুলোর জন্য আপনারা রেডি থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা এনজয় করেন। বাই বাই।君の中にある赤と青き線それらが結ばれるのは真の像 And I was running far away. Would I run off the world someday? Nobody knows, nobody knows. And I was dancing in the rain. Oh, simple thing, where have you gone? I'm getting old and I need something to rely on. So tell me when you're gonna let me in. I'm getting tired and I need somewhere to begin. Wow! Very dangerous! তো গাইস আপনারা তো দেখলেন সব কিছু, সব ইন্ট্রো দেখছেন। তো গাইস এইগুলোতে আমি খুবই কম কথা বলবো, সব রিয়েল জিনিস দিব, সব মিউজিক দিয়ে দিব। তো এটাতে আমি একদমই কম কথা বলবো। এটা হচ্ছে গাইস, আমি ওই যে পার্কে দেখেছিলাম, লাস্ট ব্লকে আমরা পার্ক ঘোরাঘুরি করছিলাম। পরে আর কি যেদিন এসে পড়বে 2 দিন আগে দুলাভাই আমাকে ফরিদপুর নিয়ে গিয়েছিল, পদ্মার পার ফরিদপুর। ওখানে একটা অনেক মজার একটা খিচুড়ি পাওয়া যায়, ওটা খাওয়াতে নিয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে পদ্মা সেতুর উপরে, জীবনের ফার্স্ট টাইম আমি পদ্মা সেতুর উপরে উঠি। তো এটা দেখেন, রিয়েল ভয়েসটা দিয়ে দেই। এখানে অনেক চিল্লি, অনেক বাতাস, অনেক শব্দ, অনেক কিছু আছিল। তো আর বগর বগর করবো না। তো আপনারা এনজয় করেন ভিডিওটা, অনেক জায়গায় সিনেমেটিক ভিউ আছে, ওগুলো আপনারা দেখেন। তো এনজয় দ্য ভিডিও। ও হ্যাঁ, আরেকটা কথা বললে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আর কমেন্ট তো করতেই হবে। আর এটাই আমাদের বিক্রমপুরের লাস্ট ভিডিও, এরপর আর কোনো বিক্রমপুরের ভিডিও আসবে না। তো দেখেন, এনজয় করেন, এনজয় দ্য ভিডিও। হ্যাঁ দেখছেন, সার্ভিস লাইনে ওঠে রাই।
গাইস পরে আমরা এই যে হোটেলটা গেছিলাম, এটার নাম হচ্ছে মোল্লা হোটেল। এই জায়গার খিচুড়ি এত মজা, না খেলে বুঝবেনই না। তো এখানে খাওয়া দাওয়া করার পরে এসে পড়েছি। তো আর ভিডিও নাই, তো আর অন্য কিছু কিছু জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো কিছু প্রাকৃতিক ভিডিও দেখেন, ওখানে মিউজিক দিয়ে দিব, তো এনজয় করেন ভিডিওটা। তো গাইস একটা ড্রোন শটের ভিডিও আছে, তো ড্রোন শটের ভিডিওটা একটু এনজয় করেন, ওটা একটু দেখে আসেন। তো গাইস আশা করি ড্রোন ফুটেজটা আপনাদের ভালো লাগছে। তো আরও কিছু কিছু আছে, সিনেমেটিক ভিউ আছে, ওগুলো আপনারা দেখেন। তো লাস্টে এন্ডিং দিয়ে দিব, এটা তার কি কোনো কথা বলবো না, মানে এইসব জায়গায় জুনায়েদ ভাই ঘুরেতে নিয়ে গেছিলো আমাদের দুলাভাই। তো এটা দেখেন, এনজয় করেন ভিডিওটা। এটা আর কি পুরা দেখাবো যে বিক্রমপুরটা কত সুন্দর, বাংলাদেশটা আসলে কত সুন্দর, এটা দেখেন আপনারা। এটা দেখলে বুঝবেন যে আসলে বাংলাদেশটা অনেক সুন্দর। তো এনজয় দ্য ভিডিও। তো গাইস আজকে আমাদের ভিডিও এখানেই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই বাই।